ওয়েদার ভাই জোস ওয়েদার ওইদিকে। তো চলে আসলাম হচ্ছে আলো ফুটার পরে। তো আমরা মেনলি যাচ্ছি হচ্ছে চৌহালির চর বলে যেটাকে। তো ওইটা ওই বেসিক্যালি ওই পাশটুক সিরাজগঞ্জের আশেপাশে পড়ে গেছে। তো যাচ্ছি যমুনার পারে, চৌহালি বাজারের সাথেই যমুনার ওই ঘাটটা। তো এই হচ্ছে সামনে আমার ভাইয়া, আমার সাথে আছে আমার এক ক্লোজ ছোট ভাই সালমান, ইয়োলো GSX-R বাম্বেলবি, রাইট? তো দেখতেই পাইতেছেন ভাই কি সুন্দর ওয়েদার, সাথে কি সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশ আসলে অন্যরকম। এইদিকে কাঠবাগান, ভুলে বাঁশবাগান বের হয়ে গেছে মুখ দিয়ে। তো অলমোস্ট আমরা চৌহালির কাছাকাছি চলে আসছি, আর বেশিক্ষণ লাগবে না আমাদের পৌঁছাইতে ঘাটে। জানি না বৃষ্টির কারণে ঘাটের অবস্থা কেমন। ডান দিক দিয়ে ভাই, ডান দিক দিয়ে। ভাই পিছলে চলে যায়, অন্যদিকে চলে যায়। এখন সময় হচ্ছে 5:28। তো আমাদের এভারেজ স্পিড 40-30 বিকজ অফ রোড কন্ডিশন। জায়গায় জায়গায় পানি, জায়গায় জায়গায় কাদা, যার জন্যে শান্তি মতো চালায় আসতে পারি নাই। আর একটু ওয়েদারটাকে একটু ফিল করতেছে। রাস্তাগুলো দেখছেন ভাই, সামনে আবার এই হায়। আমরা চৌহালির এরিয়াতে ঢুকে পড়েছি। রাস্তাটা অনেক সুন্দর, অনেক। এইদিকে লাস্ট টাইম যখন আসছিলাম তখন পিচ ঢালাই করা ছিল না, ইটের খোয়া ফালানো ছিল শুধু। রাস্তাটা অনেক সুন্দর ভাই, যতটুকু ভাবছিলাম রাস্তাটা, মানে বৃষ্টি হওয়াতে রাস্তাটার সৌন্দর্য আরো বাইরে গেছে। তো কাহিনী যেটা হয়েছে, আমার বাইকের হর্ন, মানে বাইকের ঠান্ডা লাগছে, হর্ন চলে গেছে বিকজ অফ ওয়াশ। ঢাকা থেকে আসার পর একটা ওয়াশ দিছিলাম এক দোকান থেকে, ওয়াশ দেওয়ার পর থেকেই দেখি হর্ন চলে আসলাম ঘাটে। এই হচ্ছে ঘাট, যমুনা নদী। এখান থেকে উঠে যাই। আরে ওয়েদার ভাই জোস ওয়েদার ওইদিকে। এই হচ্ছে নদীর পাশ দিয়ে রাস্তা। হাই হাই, হ্যাঁ উনি যে বললো এদিক দিয়ে ওঠার জন্য। আর তো হলে কিন্তু নিজে যাবো, সাবধান। আমি তো আরো বেশি প্যারা খাইছি ট্যাঙ্কের জন্য। যাই হোক, আমাদের ভুল রাস্তায় ঢুকছি আমরা। আর একটা রাস্তা আছে সামনে, পিছনের দিকে পুরো ভাঙা।
জনতা স্কুলে যাব আমরা, কই কই দিয়ে উঠতেছি, আয় হায়। সবসময় তো সব কিছুরই নিলাম দেখলাম, আজকে একটু মাছের নিলাম দেখি। 1120, 1130, 1140, 1150, 1150, 1150, 1150, 1150, 1160, 1160 দুইজন, 1210, 1210, 1210, 1210, 1210, 1220, 1220, 1220, 1220, 1220, 1220, 1220, 1220। তো চলে যাচ্ছি বাসার দিকে, কাজ শেষ, ঘোরাও শেষ। বেসিক্যালি এদিকে আসছিলাম হচ্ছে মাছ কেনার জন্যে, মাছও কিনলাম, ঘুরলাম, যমুনার পাড়ও আসলাম। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় একটা, ওইটাও দেখলাম। Fuck her in the Benz.